আজকে আমরা যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে একটা ফটো স্লাইডার কিভাবে এটা ইনস্টল করতে হয়। আমি ডাউনলোড লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো চলুন আমরা দেখি কিভাবে এটা ইনস্টল করা যায় ক্র্যাক ফাইল সহ। দেখি প্রথমে আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি এটা ওপেন করব, ওটা ইনস্টল করব। ইনস্টল হচ্ছে এটা। এই যে চলে আসছে নেক্সট, আবার নেক্সট, আবার আই এগ্রি। তো সবগুলো কন্ডিশন দেখে আই এগ্রিতে ক্লিক করবেন। নেক্সট, একটু ওয়েট করতে হবে। আপনার রিডিং স্লাইড স্টাইল, বিভিন্ন ধরনের স্টাইলগুলো তারা আপলোড করে নিচ্ছে অটোমেটিক। একটু সময় নিচ্ছে। আপনি অবশ্যই এখানে না দিবেন। এরপর আমরা আমাদের ক্র্যাক ফাইলটা দিব। আমরা এখন এটা ওপেন করব না, আগে ক্র্যাক ফাইলটার জন্য যে ডাউনলোডে দিতে হবে। যাওয়ার পরে ফাইলটার মধ্যে এখানে আমাদের ক্র্যাক এটার কপি করতে হবে। কপি আমাদের ফাইল লোকেশন, অর্থাৎ এখানে যদি না আসে, এখানে আসবে না। এখানে ট্রায়াল ভার্সন দেখাচ্ছে। আমরা যেহেতু এটা ক্র্যাক দেওয়া ছাড়া ওপেন করছি, কারণ আমাদের এখানে ট্রায়াল ভার্সনটা দেখাচ্ছে। আমরা যদি ক্র্যাক দিয়ে দিই, ক্র্যাক ফাইলটা দেওয়ার পর এখানে আর এটা দেখাবে না। আমরা এটা কেটে দিই। চলো আমরা আগে ক্র্যাকটা দিয়ে আসি। ক্র্যাকটা আমি আবার নিচ্ছি ডাউনলোডে, নিয়েছিলাম। এখান থেকে আমরা প্রোগ্রাম ফাইলে যাব। তারপর ফাইলটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেন এই যে এখানে আমাদের ফাইলটা, এখানে আমরা এটা পেস্ট করব। পেস্ট করার পরে আমাদের যে ট্রায়াল ভার্সন ছিল এটা এখন আর শো করবে না। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।